বেস্ট কোয়ালিটি অডিও রেকর্ড করার জন্য আমাদের কোনো মাইক্রোফোনের প্রয়োজন নেই, কোনো ল্যাপটপের প্রয়োজন নেই। শুধুমাত্র হাতে একটা অ্যান্ড্রয়েড ফোন থাকলেই আপনারা মাইক্রোফোনের মতো অডিও রেকর্ড করতে পারবেন। তো কিভাবে আপনারা আপনাদের হাতের ফোন দিয়েই মাইক্রোফোন ছাড়াই মাইক্রোফোনের মতো অডিও রেকর্ড করতে পারবেন, সেটা আমি আজকে আপনাদেরকে করে দেখাবো। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিব। তো গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করার পরে আমরা গুগল সার্চ বারে যেয়ে লিখব অ্যাডোবি পডকাস্ট লিখে সার্চ করার পরে গুগল আমাদেরকে প্রথমে যে রেজাল্টটা নিয়ে আসবে আমরা এখানে ক্লিক করে দিব। তো আমরা এখানে ক্লিক করার পরে আমাদের এখানে অ্যাডোবি পডকাস্টের ওয়েবসাইটে নিয়ে চলে আসবে। তো এখানে আমাদেরকে সাইন ইন করা লাগবে। আমরা সাইন ইনে প্রেস করে দিব। সাইন ইনে প্রেস করার পরে এখানে আমরা চাইলে ইমেল অ্যাড্রেস দিয়ে সাইন ইন করতে পারি অথবা কন্টিনিউ উইথ গুগল দিয়ে সাইন ইন করতে পারি। তো খুব সহজে আমরা সাইন ইন করতে গেলে কন্টিনিউ উইথ গুগলে প্রেস করব। কন্টিনিউ উইথ গুগলে প্রেস করার পরে এখানে হচ্ছে কিছুক্ষণ ওয়েট করা লাগবে। তো ওয়েট করার পরে আমাদেরকে অটোমেটিক্যালি এখানে আমাদের অ্যাকাউন্টটা সাইন ইন হয়ে গেল। তো এটা হচ্ছে আমাদের অ্যাডোবি পডকাস্টের ওয়েবসাইট। তো আমরা এই ওয়েবসাইট থেকে 3টা অপশন পাবো, যেমন ইনহ্যান্স স্পেচ করতে পারবো, মাইক চেক করতে পারবো, স্টুডিও চেক করতে পারবো। তো আমরা যেহেতু এখানে আমাদের অডিও ক্লিন করতে আসছি, তো আমরা করব হচ্ছে এখানে হচ্ছে ইনহ্যান্স স্পেচ, আমরা এখানে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করার পরে ক্লিন আপ অডিও ফর ফ্রি উইথ অ্যাডোবি পডকাস্ট এআই, এটা তো এখানে হচ্ছে আমরা ড্রপ ফাইল টু এনহ্যান্স, আমরা চুজ ফাইলে প্রেস করে আমরা যে অডিওটা ক্লিন আপ করতে চাচ্ছি আমরা এই অডিওটা এখানে ড্রপ করে দিব। যে অডিওটা আমি ক্লিন আপ করব সে অডিওটা এখানে ড্রপ করে দিব। তো রেকর্ডিং, যে অডিওটা আমি রেকর্ড করেছিলাম, তো এই অডিওটা আমি যে কোনো একটা অডিও এখানে আমরা ড্রপ করে দিব। তো ড্রপ করে দেওয়ার পরে আমাদেরকে কিছুক্ষণ ওয়েট করা লাগবে। এখানে আপলোডিং হবে। আপলোডিং হওয়ার পরে এটা যেহেতু এআইয়ের একটা প্ল্যাটফর্ম, তো একটু সময় নেবে। আর মূলত হচ্ছে আপনারা এখানে 30 দিন এখানে যত খুশি তত আপনারা অডিও ড্রপ করে এখান থেকে ক্লিন আপ করে নিতে পারবেন। 30 দিন ফ্রি ট্রায়াল করে আপনারা এটা ইউজ করতে পারবেন। তো ইউর অডিও ইজ রেডি। আমাদের অডিওটা খুব সহজেই এনহ্যান্স স্পেস হয়ে গেল। আমরা একটু শুনে নিই। বেস্ট কোয়ালিটি অডিও রেকর্ড করার জন্য আমাদের কোনো মাইক্রোফোনের প্রয়োজন নেই, কোনো ল্যাপটপের প্রয়োজন নেই। বেস্ট কোয়ালিটি অডিও রেকর্ড করার জন্য আমাদের কোনো মাইক্রোফোনের প্রয়োজন নেই, কোনো ল্যাপটপের প্রয়োজন নেই। শুধুমাত্র হাতে একটা অ্যান্ড্রয়েড ফোন। দেখতেই পেলেন যে আমার অডিওতে কোনো রকম আউটসাইড কোনো শব্দ নেই, কোনো নয়েস নেই, সম্পূর্ণ সব কিছু একেবারে ক্লিন আপ হয়ে গেছে। তো আপনারা চাইলে এভাবে অ্যাডোবি পডকাস্টের মাধ্যমে আপনাদের যে কোনো অডিও এখানে দিয়ে আপনারা ড্রপ করে আপনারা যে কোনো অডিও ক্লিন আপ করতে পারবেন। খুব সহজে ডাউনলোড করার অপশনও দেওয়া আছে, এখানে ডাউনলোডে প্রেস করলে ডাউনলোড হয়ে যাবে। তো আপনারা হচ্ছে এভাবেই আপনাদের অডিওগুলো খুব সহজেই অ্যাডোবি পডকাস্টের মাধ্যমে আপনাদের যে কোনো অডিও যত নয়েজ থাকুক না কেন আপনারা চাইলে অ্যাডোবি পডকাস্টের মাধ্যমে আপনাদের অডিওগুলো ক্লিন আপ করে নিতে পারবেন এবং অডিওটা হাই কোয়ালিটির অডিও হবে। যেমনভাবে আপনার মাইক্রোফোন দিয়ে অডিও করলে আপনাদের অডিওগুলো যেমন কোয়ালিটি হতো, সেম টু সেম আপনাদের হাতে থাকা ফোন দিয়ে, অ্যান্ড্রয়েড ফোনগুলো দিয়ে অডিও রেকর্ড করার পরে আপনারা যদি অ্যাডোবি পডকাস্টের মাধ্যমে একটু এডিট করে এভাবে আপনারা করে নিতে পারেন, তো আপনাদের মাইক্রোফোন ছাড়াই আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ফোন দিয়েই যে কোনো অডিও আপনারা এভাবে এডিট করে নিতে পারবেন।